আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ। আমি দুটো চাল কুমড়া নিলাম। চাল কুমড়া দুইটা কুচি কুচি করব। তো কিভাবে রান্না করি আমার সাথে আপনারা থাকেন। চাল কুমড়া দুইটা আমি ছিলে নিলাম, পাতল করে ছিলে নিয়েছি, একদম কচি চাল কুমড়াটা। এখন আমি এই ছালাদ কুচনিটা দিয়ে কুচি কুচি করে কাটবো, তারপরে আমি ভাজি করব। আগে কেটে নিই। ছালাদ কুচনি দিয়ে আমি এভাবে চিকন করে কুচায়ে নিলাম এটা থেকে। এখন আমি যেগুলো আছে বাকিগুলো আমি এভাবে কুচায়ে নেব, এভাবে কুচি কুচি করব। পেঁয়াজটা আমার নরম হয়ে গেছে, তেলের উপরে ভেজে নিয়েছি। এখন আমি চাল কুমড়াগুলো দিয়ে দিব। বিসমিল্লাহ। সবগুলোই দিয়ে দিলাম। দুটো চাল কুমড়া ভালোই হয়েছে, অনেকগুলো হয়েছে। হাফ চামচ লবণ দিলাম, হলুদ দিলাম। ভাজিতে অল্প হলুদ দিলাম, হাফ চামচের কম, কারণ ভাজিতে হলুদ কম দিলে সবজিটা সুন্দর লাগে দেখতে। এজন্য ভাজিতে আমি হলুদটা কম দিলাম। নাড়াচাড়া করে আমি এখন ঢেকে দিব। এই ভাজিটা দিয়ে রুটি, পরোটা, সকালবেলা যে কোনো বেলায়, সকালবেলা হোক যে কোনো বেলায় হোক। দেখি কি অবস্থা। কালারটা তো মাশাআল্লাহ সুন্দরই লাগতেছে। ভাজিতে এরকম হালকা হলুদ দিলে ভালো লাগে। পাতিলটাও আমার মাশাআল্লাহ অনেক বড়, সুন্দর করে নাড়ানো চাড়ানো যাচ্ছে। সবগুলো উল্টাই পাল্টাই দিচ্ছি। আমি কিন্তু এর ভিতর কোনো পানি দিব না, এই চাল কুমড়া থেকে পানি বের হবে। আবারও ঢেকে দিব। ভাজিটা আমার হয়ে গেছে প্রায়, আর একটু পানি পানি ভাব আছে, এটা টানুক। এখন আমি একটু ধনিয়া পাতা দিয়ে দেব। পানি নিচে নাই, ভাজির ভিতরে হালকা হালকা পানি পানি ভাব আছে। এখন আমি ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। এখন 2 মিনিট থাকুক। ধনিয়া পাতা দিচ্ছি যখন, একটু সিদ্ধ হোক ধনিয়া পাতাটা। এবং এই ভাজিটা ভাজতে হবে একদম লো হিটে, অল্প আঁচে দিতে হবে। আমার ভাজিটা এখন হয়ে গেছে, আমি ভাজিটা এখন উঠাবো। যে নিচে একটুও পানি নেই, নাড়াই চাড়াই দিচ্ছি। ধনিয়া পাতাটাও সেদ্ধ হয়ে গেছে, 2 মিনিটের মতো রান্না করে নিলাম। এখন আমি চুলাটা অফ করে দিচ্ছি। বন্ধুরা, অবশেষে আমার ভাজিটা রান্না করা হয়ে গেল। দেখেন কত সুন্দর হয়েছে। আমার তো দেখে খুবই ভালো লাগতেছে। আপনারা যারা এরকম ভাজি এখনও খাননি তারা কষ্ট করে একটু ভাজিটা বানিয়ে খেয়ে দেখবেন যে কত মজা এটা। এটা রুটি পরোটা দিয়ে খুবই ভালো লাগবে খেতে, ভাত দিয়েও ভালো লাগবে, তবে রুটি পরোটাটা বেশি ভালো লাগবে। সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা অন করে রাখবেন যাতে আমার ভিডিওগুলো আপনারা দেখতে পান। সবার জন্য ভালোবাসা থাকলো। সবাই ভালো থাকেন বন্ধুরা। খোদা হাফেজ।